হ্যালো ভিউয়ার্স, ইউ আর ওয়াচিং দ্যাটস ক্যাপচার আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে ছোট্ট সন্নিপ কীভাবে প্রকৃতিকে এনজয় করে তার কিছু ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আজ সন্নিপকে নিয়ে এসেছি জয়ন্তীর রিভার বেডে। সন্নিপ ভীষণ মজা করছে, প্রকৃতিকে ভীষণভাবে এনজয় করে। ঠিক এইভাবে জয়ন্তী রিভার বেডের ওপর একটি গাছের ওপর ও বসে আছে এবং বালু পাথর দিয়ে আপন মনে খেলছে। সত্যি প্রকৃতিকে ও এভাবে যতটা বেশি এনজয় করতে হবে, যতটা প্রকৃতির কাছে থাকতে হবে, বড় হয়ে আশা করি প্রকৃতিকে ততটাই ও ভালোবাসতে পারবে। পাহাড় ও আমরা দুজনার। আমরা কখনো ক্লান্ত হই না। বিখ্যাত পর্বতারোহী লি তাওপোয়ের এই উদ্ধৃতিকে মনে রেখে খুব ছোট্ট বয়স থেকেই সন্নিপকে পাহাড়ের কাছে থাকার সুযোগ করে দেই এবং সন্নিপ খুব সুন্দরভাবে এই সুযোগটাকে অনুভব করে, এনজয় করে এবং পাহাড়ের ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলে। হেঁটে আমরা পৌঁছে গেছি বক্সার এক হোমস্টের বারান্দায়। আমরা এখন মুষলধারে বৃষ্টি পড়ছে, ভীষণ ভালো লাগছে পাহাড়ের এই বৃষ্টিটা দেখতে। শনিও খুব আনন্দ করছে এই বৃষ্টির দিনটা পাহাড়ে এসে। বৃষ্টি থেমে গেছে। বৃষ্টি থেমে যাওয়ার সাথে সাথেই সন্নিপ ওর পাহাড়ের এই বন্ধুদের সাথে খেলায় মেতে উঠেছে। পুরো দমে চলছে হুড়োহুড়ি আর খেলাধুলা। দারুণ আনন্দ লাগছে। কখনো কখনো মনে হচ্ছে আমিও ওদের সাথে খেলায় যোগ দিই। লাঞ্চ সেরে সন্নিপ এবার বন্ধু কাম দিদি সাঙ্গের সাথে একটু বেরিয়েছে পাহাড়ি পথে বেরু করতে। সবুজ ঘেরা সুন্দর পাথুরে পাহাড়ি পথ। দুজনেই ছোট্ট ছোট্ট পায়ে টুকটুক করে এগিয়ে চলছে ওই পথ ধরে। ভীষণ দারুণ অনুভূতি সত্যি। পেছনে তাকানোর কোনো ইচ্ছাই নেই ওদের, একদম রম হেঁটে চলেছে সামনের দিকে দেখে। দারুণ। পাশেই একটা বাড়িতে গান বাজছে, পাহাড়ি সুর, আর সন্নিপ ওর নিজের মনে সেই গানের সুরের সাথে নিজের মতো করে পুরো নেচে যাচ্ছে একটা খাটিয়ার উপর। গানটার সুর সত্যি ভীষণ পাহাড়ি, যদিও গানটার মানে বুঝতে পারছি না, কিন্তু এরকম পরিবেশে এরকম সুরের গান সত্যি ভীষণ ভালো লাগে। বিশাল বড় সবুজ একটা মাঠ, চারপাশে সবুজ পাহাড়। সন্নিপ মনের আনন্দে সবুজ মাঠে ছুটে বেড়াচ্ছে। আমাদের মনটাও সবুজ হয়ে আছে এত সবুজের মাঝখানে। সন্নিপের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।